কোথায় মা দাসী? যাই রানীমা, দৌজনে প্রণাম হয় রানীমা। রানীমা আমাদেরকে ডেকেছো? হ্যাঁ মা। কেন রানীমা? চামন্ত্রী চা নিয়ে এসো। শোনো মা, যেমনি ভাবে তোমাদের নিয়ে প্রত্যহ যাই ওই সরোবরে স্নান করতে, তাই আজও যাবো স্নান করতে তোমাদের নিয়ে। তোমরা যাবে না আমার সঙ্গে? নিশ্চয়ই যাবো রানীমা। ঠিক আছে চলো, সরোবরের পথ অনেক দূর, চলো আমরা মনের আনন্দে একটি গান গাইতে গাইতে যাই। বেশ রানীমা চলো। ইয়ো শ্যামেরি বাউ শরীমা দিল ওই যমুনা শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়। শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়। শুনবা ঝাড়ি বাঁশি বাঁশি, ছোট বলো কালো শশী, শুনবা ঝাড়ি বাঁশির বাঁশি, ছোট বলো কালো শশী, জয়রাধে শ্রীরাধে বলে, জয়রাধে শ্রীরাধে বলে ডাকিতে আমায় ওই যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়। মস্তকে মোহন চূড়া, ললাটে তার বিদ্রোধারা, মস্তকে মোহন চূড়া, ললাটে তার বিদ্রোধারা, জয়রাধে শ্রীরাধে বলে, জয়রাধে শ্রীরাধে বলে ডাকিতে আমায় ওই যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়। ওই বাঁশি বাজে কুঞ্জবনে, মন যে আমার যায় সেখানে,
কিছু বলবে? হ্যাঁ রানীমা, এত বড় বাড়ি কার রানীমা? সত্যি বলেছো মা, এই কথাই আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম। প্রত্যেক আমরা এই রাস্তা দিয়ে যাই স্নান করতে, দেখেছিলাম ছোট তালপাতি করে ঘর, হ্যাঁ, আজকে রানীমা। দেখছি হঠাৎ অট্টালিকা পাকা বাড়ি। যাও তো মা, ওই বাড়িটি কার, ওই বাড়িতে কে আছে দেখে আসো। বেশ, বাড়ির লোক আছো? দেখেছো, বড় লোক না হতে হতেই ভিখারিরা চলে এসেছে। যাই দেখি কেন এসেছে। থাকলেও আসো, না থাকলেও আসো। কি হয়েছে? কে তুমি? এই বাড়িতে কাজ করো নাকি? আহারে, আমি কাজ করব কেন? এই বাড়ির মালকিন আমি। মালকিন? হ্যাঁ। দেখে তো মনে হয় না, মনে হয় কি এই বাড়িতে কাজ করো। ওই, কি বলছিস? উল্টাপাল্টা কথা বলবি না। এই রাস্তা দিয়ে আমরা প্রত্যেকদিন চান করতে যাই। এখানে একটা তাল পাতার কুড়ে ঘর ছিল, এত হ্যাঁ। বড় বাড়ি কি করে হলো? তোকে কেন বলবো? তোকে কেন বলবো? সর সর সর, তোর সাথে কে আসছে? একাই না আরো কেউ আছে? কেন, রানীমা আছে? রানীমা আছে, সব তো হট। রানীমা প্রণাম। থাক মা থাক, সুখে থাকো। বলেন রানীমা। শোনো মা, বলেন। এই বাড়িটি কি তোমাদের? হ্যাঁ রানীমা। শোনো মা, প্রত্যেক আমরা যাই স্নান করতে এই রাস্তা দিয়ে, তোমাদের বাড়ি দেখেছিলাম ছোট্ট তালপাতি খুঁড়ে ঘর, কিন্তু এত বড় অট্টালিকা পাকা বাড়ি কি করে হলো বলো? সত্যই বলেছে, সে যে এক নতুন দেবীর আবির্ভূত হয়েছে, সেই দেবীর পুজো করে আমরা আজ এত বড় লোক হয়েছি। শোনো মাহিরি, কোন দেবীর পুজো করেছো তোমরা? সে হলো মা মনসা। আহারে, কত সুন্দর নাম! যে নাকি মনের আশাকে পূর্ণ করে, তারই নাম হয় মা মনসা। শোনো মাহিরি, যখনই মা মনসার নাম বললে বারবার যেন মনে বাসনা জাগে। ওই মায়ের যদি ঘর বাড়ি পেতাম, ওই মায়ের রাঙা চরণে পুষ্পাঞ্জলি দিতাম। দেবে না ওই মায়ের ঘর বাড়ি তুমি আমায়? অবশ্যই দেব রানীমা, তার আগে যে আপনাদেরকে স্নান করে আসতে হবে। ও তাই নাকি? ঠিক আছে, আমরা স্নান করে তাহলে আসি। শোনো মা দাসী, চলো মা, আমরা স্নান করে আসি। বেশ রানীমা, চলো। হয়েছে মা দাসী স্নান করা? হ্যাঁ রানীমা। ঠিক আছে, চলো। বেশ রানীমা, আপনি দাঁড়ান। এই যে নিন। শোনো মাহিরি, বলেন রানীমা। এই মাকে সন্তুষ্ট করতে গেলে কি কি দ্রব্য লাগে আমরা তো জানি না। বেশি কিছু লাগে না এই মায়ের পুজো করতে গেলে। 60টি কচুর পাতা, চিনি বাতাসা দিলেই মা সন্তুষ্ট হয়। তাই নাকি? ঠিক আছে, চলো মা দাসী, আমরা শঙ্খধ্বনি উলুধ্বনি। তবে আরেকটা কথা রানীমা, বলো। এই ঘট বাড়ির কোনোদিন যেন অপমান না হয়। আমি কথা দিচ্ছি মা, এই ঘর বাড়ি আমি কোনোদিন অপমান করবো না। বেশ মা রানীমা। দাসী, সবাই মিলে শঙ্খধ্বনি উলুধ্বনি দাও, এই মায়ের ঘর বাড়ি নিয়ে যাবো আমরা চম্পক নগরে। বেশ রানীমা। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় জগৎ জননী কি জয়, জয় জয় অস্তি জননী কি জয়। ওগো মা মনসা, জানিনি তোমার সাধন ভোজন, জানিনি তোমার নিয়ম কারণ, তাই তোমার পূজারি হতে চলেছি। তোমার পুজোয় যদি কোনো ভুল হয়, নিজ কন্যা বলে ক্ষমা করবে মাকে, ক্ষমা করবে। তোমার পূজা করি মা, মনসামা জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা, মনসামা আমায়। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
মাতা আরে রিমিঝি মাঝি রিমিঝি রিমিঝি মাঝি রিমিঝি আরে রিমিঝি মাঝি রিমিঝি রিমিঝি মাঝি রিমিঝি তোমারি পূজা করি মা তোমারি পূজা করি মা মনসামা আমার জয় জয় মনসা দেবী জয় জয় মা জয় জয় মনসা দেবী জয় জয় মা তোমায় পুজিব মাগো বেলি বাবাজি আরে তোমায় পুজিব মাগো ধানি দুপাজি আরে শঙ্খবাজি ঘণ্টাবাজি তুমি গেলে মা আরে শঙ্খবাজি ঘণ্টাবাজি তুমি গেলে মা তোমারি পূজা করি মা তোমারি পূজা করি মা মনসামা আমার জয় জয় মনসা দেবী জয় জয় মা জয় জয় মনসা দেবী জয় জয় মা জয় জয় মা মনসা দেবী কি জয় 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 জগৎ জননী কি জয় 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 আস্তিক জননী কি জয় সরে গায়ে সে দেখেন মাতা চণ্ডীর কাছে পেয়েছি হাতালে যষ্টি গুরুদেবের কাছে পেয়েছি মহাজ্ঞান মন্ত্র সরে গায়ে তবে কি মাতা চণ্ডীর চরে পুষ্পাঞ্জলি ইচ্ছ আচ্ছন্ন চম্পুরা নগরে শঙ্খের ধ্বনি উলধ্বনি যেন আলোকিত হয়ে পড়েছে সনেকে বলে তো না গো আমি দেবাদিদেব মহাদেবের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি না তবে কি লক্ষ্মীর চরণী না গো সরস্বতীর চরণী না তবে কানে সরে পুষ্পাঞ্জলি ইচ্ছ সরে গায়ে ওগো জানবার আগে এসো আমি যেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি এই দেবীর চরণে আমরা যুগলে পুষ্পাঞ্জলি দিই শনি গায়ে ওই মাতা চণ্ডী চরে পুষ্পাঞ্জলি না দিলে আমরা এক কিলা চল গ্রহণই করি না কোনোদিনে তো তুমি একাই পুজোয় বসো নাই মাতা চণ্ডীর চরণী আজকে ওই মাতা চণ্ডীর চরণে পুষ্পাঞ্জলি ইচ্ছ বলে বলে শনি গায়ে ওগো আজকে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি এই দেবী এই পৃথিবীতে নতুন আবির্ভাব হয়েছে এই দেবীর নাম হচ্ছে মা মনসা দাঁড়াও শনি গো কি কহিলে তুমি ওইখানে নিছনে পুষ্পাঞ্জলি ছো তাকে তুমি দেবী বলে প্রতিষ্ঠানে করেছ বন্ধ করো ওই কণির পুজো বন্ধ করো শনি গো তুমি আমায় ক্ষমা করো তোমার আদেশ পালন করা আমার কর্তব্য কিন্তু যে আদেশ তুমি আমায় করলে এই আদেশ আমি পালন করতে পারবো না আমি তোমার স্বামী স্বামীর কথা মান্য করে ওই কানীশ্বরে পুষ্পাঞ্জলি দিবে তুমি বন্ধ করবি না তাই বলে শনিকা না যে দেবীকে আমি আমার আনয়ন করেছি এই দেবীকে আমি বিসর্জন দিতে পারবো না ওই দেবী তাকে তুমি দেবী বলে প্রতিষ্ঠান করতে চাও আমার গৃহ বাজারে তুমি যদি বন্ধ না করো এই দেখো আমার হাতালে যষ্টি এই হাতালে যষ্টি দিয়ে তার ঘরে ভেঙে জন্য করলাম শনিকা একটিবার শুধু পুষ্পাঞ্জলি দাও মোর চরণ তলে মঙ্গল হইবে সারা চম্পলা নগরে কি বললি বেটি খানি হরিশনে আমি পুষ্পাঞ্জলি দেব। আমি পূর্বেই বলেছি যেই হস্তে পূজা আমি দেবস্বর বলি এই হস্তে না পুঁজি ওই ব্যাগ খাও কি খানিকে যেই হস্তে পূজা আছো তুমি দেব মুসলমানি আজকে দিনে পুজো দেব তোমার এই শিবের নন্দিনী এসেছি আসছেনি তোমার এই গৃহে ফিরে দিও না মরে শ্রীমদহিতা বাদ্যাবতী আমি নইলে তোমার স্বাধীন চম্পকনগরকে আমি সশনি পরিণত করবো কি বললি
তুই দেবী? হ্যাঁ তুই দেবী? দেবী। কে কে বলে তোকে দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, সাধে দেবী বলতে একটা কলঙ্কিনী, দেবী বলে রাক্ষসিনী। পুষ্পের বদল তোর চরণে আমি দেবো শত শত বড় লাঠি। ওরে চাঁদ সদাগর মোর মস্তকে করেছে প্রহার। তুই কি ভুলে গেছিস তুই মানব আর আমি দেবী? দেবীর সাথে বিবাদ করো না, নইলে এর পরিণাম বড় ভয়ানক হবে চাঁদ সদাগর। লজ্জা করে না ধরি? ওই কচুর বনে থাকিস বেটি চাঙে ব্যাগে ধরে খাও চন্দ্রমতির পবিত্র হস্তে পুষ্প। আমি পূর্বেই বলেছি তোকে দেবী বলে প্রতিষ্ঠান হতে নয় চম্পক নগরে। যেই দিন আমি পৃথিবীর বুকে আসি সেই দিন আমি মহাপ্রতিজ্ঞা করেছিলাম এই মর্তের বুকে ছলে বলে কৌশলে যে পাবি হোক না কেন তোমার হস্ত থেকে পৌঁছে নিয়ে আমি বিশ্বমানের বিশ্ব পূজিত হব। বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হবি। আমার প্রতিজ্ঞা রয়েছে তোকে দেবী বলে প্রতিষ্ঠান হতে না এই চম্পক নগরে। চাঁদে আমিও দেখবো পানিয়া বংশ শ্রেষ্ঠ চাঁদ সদাগর শুধুমাত্র তোমার হস্ত থেকে পৌঁছে নেবো বলে এসেছিলাম তোমার গৃহে। হেলা করে মরে দাঁড়িয়ে দিও না, যে বা করে মরে হেলা তার আমি সর্ব করি হারা। তুই আমার কিছুই করতে পারবি না বেটি। অহংকার তোমার যে তার অহংকারকে যদি আমি ধুলোই না মিশিয়ে দিতে পারি আমি অষ্টমী নাগের জন্য নয় চাঁদ সদাগর। কি বললি? সর্বনীয় দর্পখনি সমানে সর্বমুখে ভাই ডমিনি কানি জানা নেই চম্পক নগরে যত বোঝা আছে হেমতালে দেব হতে হবে অপদিব চম্পুলা ভুবনে। অস্তনাকে যাহারে নিকটে রয় তারে দেখো তুমি হেমতালের ভাই। আজকে তুমি হেমতাল দৃষ্টি যদি তোমার নিকটে না থাকতো তোমার মস্তক যদি আমি চিপে না থাকতাম। সহ্য করি হে তরুর ভাই। কোথায় পালিয়ে গেলি বেটি কানি? একটি বারবারই সম্মুখে দেখা দে। তবে শোনো শোনো রে চাঁদ আমি কি বলি তোমারে। আরে ভিকার কারণে আছি ভিক্ষা পেলে বড় খুশি রে কি ও রে ওই আরে ও। দুঃখে নিবি ওই বেটি কানি বলে কি? আরে পূজার কারণে আসি পূজা পেলে বড় খুশি রে কি ও রে ওই আরে ও। বুঝলে কি বল? ও বলি তাতে রে আগে করো মন সারি পূজা কি ও রে ওই আরে ও। মনে ছাড়ি একবারে বুঝতে মরে মঙ্গল হইবে তোর। আর পুজো যদি নিবিহি বেটি সন্মুখী রহনা দেখি রে ও বেটি কাহানি রে তোর পুজো আমার চরণ চহলে ওহরে ওরে হাই। একবারে বুঝতে করে মরে আর বাড়ি মহাতালের বাড়ি পাঠাইব জহম পুহুরি রে ও বেটি কাহানি রে তোর পুজো আমার চরণ চহলে ওহরে ওরে হাই। সহ্য কর বেটি কানি লজ্জা করে না? ওই কচুর বনে থাকে বেটি চাঙে ম্যাগি ধরে খাই চন্দ্রবদীর পবিত্র হস্তে পুষ্পরি দিছে। চাঁদে কচুর মনে থাকে সত্যই পুষ্পবাতাস ভাই তোলে সাদের উচ্চ মস্তক আমার পথ তোলে যাই। আজকে দিনে মোর মস্তকে লাঠি মারলে তোর কি হবে জানিস? কি হয়? আরে যে বামার হে মোর লাঠি সুখের ঘরে কান্না কাঠি রে কি ও রে ওই আরে ও। বলি তাতে রে আগে করো মন সারি পূজা কি ও রে ওই আরে মনে সারি পুজো। বুঝো নাই? মঙ্গল হইবে তোর। মনের আশা কোনোদিন মিটবে না বেটি। হ্যাঁ মনের আশা পূর্ণ করি বলে আমার নাম হচ্ছে মনসা। শুধু একবারে বুঝো মরে আমার জন্য পুষ্প তোমার আমি কি দেবো জানো? আরে যে বা করে আমার পূজা তারা হয়ে ধনী রাজা রে কি ও রে ওই আরে ও। সীমা করি মনে সারি পুজো ঘুরি না মনে করে দেবো তোর। ভাই তো তোর
জানা নেই বেডিকারি। আমারই আতালি ধনে পাতালি শুকাই সোনার কুমড়ো যাই ধুলাই গড়াগড়ি কর্ণ পেতে শুনেবার আমার মুখের বলো আর সুন্দরে বেডিকারি তোর ধনে কি আমি ধরি রে জীবের ভারে ভান্ডার আমার পুণ্য কি উড়ি উড়ি হয় মন্ডল ছেড়ে খাবানে একবারে পুজো করে মরে ধরে ধরে আমি ধরি নই আমার গুরুদেব রয়েছে দেবাদেব ফলা মহেশ্বরী তারে ধরে আমি ধরি রয়েছি বেটি আরে কন্যাই আমি শিবদহিত বন্দাবতী এসেছিলাম আশ্রয় তোমার এই গৃহে শুধুমাত্র পুজো পাবো বলে আজকের দিনে মরে হেলা করছো আমায় হেলা করলে তোমার আমি কি করবো জানো কি করতে পারি আরে যে বা করে আমায় হেলা একে কই ছাড়বো হারা রে কি ও রে ওই আরে ও বলি তাতে রে আগে করো বলো সারি পূজা দিও রে ওই আরে ও একবার পুজো কর ধরে ঝড়ে আমি পুজো দিই। এই পবিত্র হস্তিদ্বীপ পুষ্প যাই দিতেই না তবে শ্রীজিতে ধরা বেটি খানি ধরে ঝড়ে আমি পুষ্পঞ্জলি পুজো দেবে চাই তুমি যদি পুজো দাও ধন্য হবো আমি বিশ্বমন্দির বিশ্ব পূজিত হবো তাই তো তোমার সম্মুখে দাঁড়িয়েছে ছাড়বে মোর চরণে একবার পুষ্প জল দে তবে শনি বেটি খানি পুষ্প ধরলেই যাক পুষ্পের বদল তোর চরণে আমি দেবো শত শতবার বেটিকানি এই পবিত্র হস্তে পুষ্প চাই বেটিকানি কোথায় পালিয়ে গেলি একটিবার আমার সর্বকে দেখা দে তবে যদি সর্বকে পেতাম মাথা দা হাত ধরে দস্তি দিয়ে তোর মস্তক ঘরে ভেঙে এই ধুলো সাথে মিশিয়ে দেবে বেটিকানি হরি মানব এসেছিলাম আসলে অপমান করে না মরি নইলে আমি দেবে তুমি মানব বিনাশ করে দেবো তোমার সাজের চপ্পলা নগর তবে শোনো এত যখন জেদ তোমার তবে আমি তোমায় কি বলি জানো কি বলিস আরে শুন রে বানি আরে বেটা তুই তো হলি আত্ম পাঠারে কি ও রে ওই আরে বেটিকানি তাতে রে আগে করো বলো সারি পূজা বড় সারি ও রে ওই আরে পূজা কর কি বললি এবার খন্ড বেঁধে শুনে আমার মুখের বল আর শুন রে ভাতারো ছাড়ি বাড়ি ভাতারি বাহারি রে ও বেটি কাহানি রে তোর পুজো আমার চরণ তহলে ইয়ো হরি উড়ি হাই হরি কোথায় পালিয়ে গেলি ওই বেটি খানি তুই একটি বার আমার সর্বমুখে দেখা দে আজকের দিনে ফিরে যাচ্ছে সত্যি মনে রাখ শিবদহিতাবাদ দাবতে আমি যাতে সদাগর পুজো না দিয়ে অপমান করিস মনে তবে ফিরে যাচ্ছি কিন্তু মনে রাখ তোর বংশতে বাতি নেবার বলে আমি কাউকে রাখবো না এই সাদের চম্পক নগরে তুই হাউ হাউ করে কাঁদবি আরে শিবদহিতাবাদ দাবতে সেই দিন মহা আনন্দে আসবে তুই কাঁদবি চাঁদ তুই কাঁদবি ওই বেটিখানি ভয়ে পালিয়ে গেল লজ্জা করে না আর এই পবিত্র হস্তে পুষ্প যাইছে তবে দেখি সারা চম্পল অনগরে ধন্য ধন্য করে খুঁজে ওই বেটিখানি কোথায় পালিয়ে গেল